আজকে আমি তৈরি করতে যাচ্ছি ইলিশ মাছের ভুনা রেসিপি। তো এই মাছটি অবশ্যই আপনাদের সকলেরই পছন্দ হবে আশা করি। তো খুব সহজ পদ্ধতিতে ইলিশের ভুনা, তো এই রেসিপি ট্রাই করে আপনারাও তৈরি করে ফেলতে পারেন। ভুনা রেসিপি যেটা খুব সহজে এবং খুব অল্প উপকরণ দিয়েই তৈরি করে ফেলা যায় এবং খুব টেস্টি হয়ে থাকে এই রেসিপি। তো চলুন দেখে নিন কিভাবে আমি তৈরি করছি, আপনারাও তৈরি করে ফেলুন। তো বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদের সকলকে খানস ফ্যামিলিতে। খানস ফ্যামিলির কিচেনে আজকে আমি তৈরি করতে যাচ্ছি ইলিশ ভুনার রেসিপি, যা খুব সুন্দর হয়ে থাকে এবং খুব সুস্বাদু লাগে। তো চলুন আমরা তৈরি করে নিই। সবার প্রথমে আমি কিন্তু মাছটিকে কুটে নিয়েছি খুব সুন্দরভাবে। আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি মাছটা কেটে। এখন আমি এখানে দিয়ে দেব নুন, দিয়ে দিচ্ছি এখানে স্বাদের উপরে ডিপেন্ড করে যাচ্ছে, এবং দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ পাউডার, এবং এগুলোকে আমি খুব ভালোভাবে মেখে রেখে দিব। যেহেতু আমি মাছটাকে ভুনা করে রান্না করব দোপিয়াজা, এই কারণে এটাকে সুন্দরভাবে হলুদ ও লবণের সাথে হাত দিয়ে মেখে আমি কিছুক্ষণের জন্য রেখে দিব, তারপরে ভাজা শুরু করব। এখন আমি মাছগুলোকে ভেজে নিব, যার কারণে আমি তেল গরম করে নিয়েছি এবং দিয়ে দিচ্ছি একে একে মাছগুলোকে। ভাজা হয়ে গেছে, আমি আরেক পাশ করে দিয়েছি। এ পাশটিও আমরা খুব সুন্দরভাবে ভেজে নেব। ভাজা হয়ে গিয়েছে আমাদের মাছ। মাথাটা ছিল সেটাও আমি সে তেলেই ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছি। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আমি পেঁয়াজগুলোকে তুলে নিব এবং সেই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1.5 টেবিল চামচ পরিমাণে আদা ও রসুনের পেস্ট, 1 চা চামচ হলুদ পাউডার, স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি নুন, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি মরিচ পাউডার, এবং সামান্য পরিমাণে পানি দিয়ে মশলাটাকে আমরা ভেজে নিব। মশলা এখানে ভাজা ভাজা হয়ে এসছে, এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি, ধনেপাতা দিয়ে আমি আবারও একটু ভেজে নিব। এই পর্যায়ে কিন্তু আমি মাছগুলো এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পানি, এখানে খুব বেশি পানি দিব না, অল্প সামান্য একটু পানি দিয়ে পেঁয়াজের যে বেরেস্তা তুলে রেখেছিলাম সেই বেরেস্তাটা আমরা উপর থেকে দিয়ে দিলাম, এবং দিয়ে দেব কাঁচামরিচ। এক পাশ আমরা 5 মিনিট ধরে রান্না করে নেওয়ার পরে মাছটাকে আমরা অপর পাশ করে নেব। এক পাশ আমাদের হয়ে গিয়েছে, আমরা আবারও আরেক পাশ উল্টিয়ে দিচ্ছি। ওপর থেকে আবারও আমি কিছুটা বেরেস্তা দিয়ে দিলাম। 5 মিনিট পরেই আমাদের কমপ্লিট হয়ে যাবে মাছ রান্নাটা। এভাবেই আমরা মাছের ভুনা তৈরি করে ফেলতে পারি এবং খুব সুন্দর টেস্টি হয়ে থাকে। আমার এই রেসিপি ফলো করলে আপনারাও খুব টেস্টি রান্না করতে পারবেন। দেখে নিন আমার এই রেসিপিটা ট্রাই করে নিতে পারেন আপনারাও, এবং এনজয় করতে পারেন আপনাদের ফ্যামিলির সাথে। তো আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলে একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে যাবেন। আল্লাহ হাফেজ।